আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কিছুদিন পরেই প্রচণ্ড গরম চলে আসবে আর তখন আপনাদের এয়ার কন্ডিশন প্রয়োজন হবে। যদি রিজনেবল প্রাইজে ব্র্যান্ডের সব এয়ার কন্ডিশন কিনতে চান তাহলে আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রইল। তো আজকে আপনাদের দেখাবো 2.5 টনের জেনারেল এয়ার কন্ডিশন। তো এই যে দেখতে পাচ্ছেন 2.5 টন জেনারেল এয়ার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে আউটডোর। এই জেনারেলের 2.5 টনের আরও 3টা আছে এখানে দেখতে পাচ্ছেন। মোট 5টা এয়ার কন্ডিশন রয়েছে 2.5 টন জেনারেল। আপনারা যদি কোনো অফিস বা কোনো জায়গায় লাগাতে চান, বড় স্পেস বা রেস্টুরেন্টে যদি এক কোম্পানির এয়ার কন্ডিশন নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একরকম 5টা এয়ার কন্ডিশন রয়েছে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে 2.5 টনের। তো এই এয়ার কন্ডিশন যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর এগুলিও বাদে যদি আপনাদের 1.5 টন 1 টন বা 2 টনের এয়ার কন্ডিশনের প্রয়োজন হয় তাহলেও কিন্তু আমাদের কাছে আছে দেখতে পাচ্ছেন। তো এই এয়ার কন্ডিশনের প্রাইসটা আমি আপনাদের বলে দিই। এই এয়ার কন্ডিশনটা আপনারা নিতে পারবেন মাত্র 28,000 টাকায়। 28,000 টাকায় কিন্তু 2.5 টনের এই এয়ার কন্ডিশন পেয়ে যাবেন। আর একসাথে যদি আপনারা 5টা এয়ার কন্ডিশন বা 4টা বা 3টা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অবশ্যই কম হবে। যদি একসাথে অনেকগুলো এসি নেন তাহলে কিন্তু প্রাইসটা আমরা অবশ্যই কম রাখবো। সেটা বিস্তারিত ফোনের মাধ্যমেই বলে দেওয়া হবে যদি আপনারা নিতে চান। তো দেখতে পাচ্ছেন এয়ার কন্ডিশনগুলি কিন্তু একদমই ফ্রেশ রয়েছে। আমি কিন্তু এখানে পলি দিয়ে ঢেকে রেখেছি কারণ ময়লা যাতে না হয়। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি অন্য ইস্যু লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমাদের কাছে প্রতিনিয়তই এসি আসে, ফ্রেশ এয়ার কন্ডিশন আছে, ফ্রেশ এয়ার কন্ডিশন আসে, সেগুলি কিন্তু আমরা ভিডিও করে এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।